আমি যখন কাশবনে যাই তখন মনে হয় এই বুঝি খোলা প্রান্তরে এলাম। আমি যখন কাশবনে যাই তখন মনে হয় এই বুঝি নদীর পাড়ে এলাম। আমি যখন কাশবনে যাই তখন মনে হয় এই বুঝি সাদা মেঘের ভেলায় চড়ে ভেসে বেড়ালাম। আমি যখন কাশবনে যাই তখন মনে হয় ছোট্ট বনের মধ্যে এদিক সেদিক ছুটে বেড়াই। আমি যখন কাশবনে যাই তখন মনে হয় আমার মাটার সঙ্গে দৌড়ে দৌড়ে কোথাও হারিয়ে যাই। আমি যখন কাশবনে যাই তখন মেঘগুলোকে কাশবনের সঙ্গে মিলিয়ে ফেলি, গুলিয়ে ফেলি। ছুতে ইচ্ছে করে, কখনো কাশফুল, কখনো বা মেঘ, কখনো বা নদীর কুলুকুলু ধ্বনিত পানি। আমি যখন সবুজ প্রান্তর ধরে এক পা দুপা করে হাঁটি তখনও মনে হয় কাশবনে ঢুকে যাই। এত সাদা শুভ্র মেঘের কাশবন কে ছড়ালো এই সবুজ প্রান্তরে? এ তো মহান সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাজ নয়। এটা কেউ আর পারে না, শুধু মহান আল্লাহ তাআলা ছাড়া। এত সুন্দর করে এই পৃথিবীকে তিনি সাজিয়েছেন শুধুমাত্র আমাদের জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, প্রকৃতির জন্য মানুষ, মানুষের জন্য প্রকৃতি। এই কাশবন যখনই দেখি তখনই মনে হয় এই বুঝি দুর্গাপুজো এলো, শারদীয়া দুর্গাপুজো। যখনই কাশফুল দেখি তখনই মনটা সাদা শুভ্র মেঘে ভেসে যায়। মনটা তখন আনচান করে, এই বুঝি পাখির মতো উড়াল দিয়ে চলে যাব কোথাও দূরে, সুদূরে। ওই যে আকাশ আমায় ডাকছে, বলছে আয়, আয়, কাছে আয়। তুমি যখন আমাকে ধাওয়া করো তখনও আমি কাশবনে ঢুকে যাই, হারিয়ে যাই, বিলীন হয়ে যাই, মিশে যাই সবুজ মাঠ এবং কাশবনের প্রান্তরে। ওই তো, ওই তো মেঘ আমাকে ডাকছে, বলছে তুমি কোথায় চলে গিয়েছিলে এতদিন? এসো, এসো আমার সন্নিকটে এসো। তুমি কাশফুল ছোবে না, মেঘ ছোবে না, এই সবুজ গাছের পাতাগুলো ছোবে না? এই সুন্দর প্রকৃতি আমি সাজিয়ে রেখেছি শুধু তোমাকে ছোবো বলে। তবে কেন দ্বিধা, কেন এত সংশয়? এসো, এসো আমাতে বিলীন হয়ে যাও। এই কাশবনে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক ছোট্ট নদীর দেখা পেয়ে যাই। নদীর নাম করতোয়া।